আপনি কি কখনো খেয়াল করেছেন এই কংক্রিট মিক্সার ট্রাকগুলো কখনোই থামে না, এমনকি ট্রাফিক সিগন্যালে দাঁড়ালেও এর ড্রাম ঘুরতেই থাকে। কিন্তু কেন? আসলে এর ভেতরে থাকা তরল কংক্রিট মাত্র 30 থেকে 90 মিনিটের মধ্যেই শক্ত হয়ে যেতে পারে। একবার জমে গেলে সেটা ভাঙাও প্রায় অসম্ভব। এই জন্যই ট্রাকের ভেতরের ড্রাম এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি ঘুরতে ঘুরতে কংক্রিট মিশ্রণ তরল অবস্থায় রাখতে পারে। ঠিক সময় পৌঁছানোর পরপরই এটি ঢালা হয় যাতে কংক্রিট শক্ত হয়ে কাঠামো তৈরি করতে পারে। তাই এই ট্রাকের ঘোড়া বন্ধ মানে একটি ভয়াবহ বিপর্যয়। আপনার শহরেও কি এমন গাড়ি দেখেছেন?